চলতে চলতে চলো দুনিয়া। হ্যাঁ ফ্রেন্ড, এখন চলে যাব আমি এমআরটিতে, মানে ট্রেন স্টেশনে। এখানে অনেক লং টাইম হয়ে গেছে আসছে, বাট এখানে বৃষ্টি হইতেছে, ঘুরি ঘুরি বৃষ্টি হইতেছে। ওই বৃষ্টি দিয়ে অনেকটাই ভিজে দিতেছি আমি, কারণ আসার সময় কোনো ছাতা বা কোনো কিছু আনা হয় না, কারণ সামগ্রিক কিছু আনা হয় না। আসছিলাম আমি, যাক বইলে আর লাভ নাই। এখন অনেকটা বৃষ্টি, এই জায়গায় বৃষ্টি হবে, অনেক বৃষ্টি। কিছুক্ষণের জন্য আমি অনেক একটা জায়গাতে দাঁড়িয়ে আসছিলাম। হ্যাঁ, কারণ এদিকে সিঙ্গাপুরের বৃষ্টিগুলা অনেকটাই ভালো না, কারণ শরীরে, মানুষের শরীরে পড়লে সাথে সাথে ঠান্ডা লেগে যায়। কারণ আমি এখন বৃষ্টিটা থামছে তাই চলে যাব। হ্যাঁ, পথটা অনেক বেশি, অনেক বেশি, অনেক লং পথ। 10 হইতে 15 মিনিট হাঁটতে হবে, তারপর চলে যেতে হবে। এই যে দেখেন মুরগি, গাছের ভিতরে মুরগি দেখছেন, প্রচুর পরিমাণে মুরগি আছে এই জায়গায়, এই বাগানে, এই পার্কে অনেক প্রচুর পরিমাণে। আমি অন্তত না হলো কয়েকশো মুরগি দেখছি এই জায়গাতে। এই যে ওই যে দেখুন, ওই যে আমাদের দেশি মুরগি। আমি বলছিলাম না কিছুক্ষণ আগে একটা ভিডিওতে, আমি বলছিলাম যে হ্যাঁ দেশি মুরগি আছে অনেক। দেখছেন, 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 প্রচুর, অনেক পরিমাণে, 1 দশক অনেক প্রচুর পরিমাণে মুরগি। যদি সবগুলো ধরে তাহলে একটা খামার হয়তো। জায়গাটা অনেকটা সুন্দর, পরিবেশ নিরিবিলি, একদম মনোরম পরিবেশ। কোনো উচ্ছৃঙ্খলার কোনো জায়গা না, কোনো পরিবেশ দূষণ নাই, কোনো কিছু নাই। এই জায়গাটা এত সুন্দর, মানে মানুষ সবাই আসে এই জায়গায় ঘোরার জন্য। এই জন্য দাদা সিঙ্গাপুরে তাই সম্পূর্ণ পরিষ্কার করে রাখে মানুষ, সিঙ্গাপুর সরকার। ওরা পরিষ্কার করার অবশ্যই লোক আছে। হ্যাঁ, এটা যেটাতে আমি হাঁটতেছি সম্পূর্ণটা হলো যে একটা ব্রিজ, কাঠের ব্রিজ। ব্রিজটাতে 13 হতে 10 হতে 15 মিনিট হেঁটে যেতে। আমি দেখতেছি কেন আর মুরগি কোনো জায়গায় আছে কিনা। সাপ আছে, সাপ দেখছিলাম কিছুক্ষণ আগে। হ্যাঁ, কাঠবিড়ালি, এই যে কাঠবিড়ালি, কি সুন্দর কাঠবিড়ালি। একদম সম্পূর্ণ জঙ্গল এটা, একদম পাহাড়, পাহাড়ের ভিতরে এই জঙ্গলটা। একদম বিশাল এক বড় জঙ্গল। জঙ্গলের ভিতরে কিছুই নেই, আছে পশু পাখি আছে। হ্যাঁ, অবশ্যই আছে। এই যে গোলপাতা, গোলপাতা, আর যে গোলপাতা আছে এই জায়গায়। বেশিরভাগই বানর আছে, বানর, ওই কাঠবিড়ালি টাঠবিড়ালি, পশু পাখি আছে কিছু। আছে অবশ্যই। কিছুক্ষণ পর ফ্রেন্ড, একটা মজার একটা জিনিস আছে এই জায়গায়, যে কিছু আপনার ডোম বলি না, ডোম, ডোম তৈরি করে। ওই জায়গাটা আমি দেখি, একটু দেখাইতে পারি কিনা আপনাদেরকে। কারণ খুব সুন্দর একটা জায়গা, তারা বিমান তৈরি করে, ডোম তৈরি করে। ওই যে কি জানি মানুষ নিতে আছে। এই যে জায়গা একটা হলো যে রেস্টের জায়গা। হ্যাঁ, এই যে জায়গা একটা হলো একটা রেস্টের জায়গা, এটা রেস্ট নেওয়ার জন্য। কারণ অনেক পথ দেখুন দর্শক, আরও 500 500 মিটার আছে, 500 মিটার মানে হাফ কিলোমিটার, আরও হাফ কিলোমিটার আছে আমার এমআরটি স্টেশনে যাইতে হবে, মানে ট্রেন স্টেশনে যাইতে হবে আবার। আর হাফ কিলোমিটার কত দূর, পুরা আপনার 1 কিলোমিটার ভিতরে আসছে, 1 কিলোমিটার হাইটে আসা লাগবে আমার। 1 কিলোমিটার আমার হাইটা আসা লাগছে। যেই নদীর পাড়ে গেছিলাম আমি, ওই নদীর পাড়ে 1 কিলোমিটার উপর হাইটা গেছি আমি। এখনো কোনো কিছু নাই, যে মাটি বা বাস কোনো কিছুই নাই, হাইটা যাওয়া লাগে, সবারই হাইটা যেতে হয় জায়গায়, কিছু করার নাই। কি করব, কিছু করার নাই। আমার যাইতে হলে, দর্শকদেরকে আমার দেখাইতে হলে যাইতে হবে, হাইটেই যেতে হবে। এই যে কাঠবিড়ালি, কাঠবিড়ালি, এই যে দেখেন কাঠবিড়ালি। বাসা বাঁধবো, বাসা বাঁধার জন্য দেখেন খড় নিতে আছে। চলে গেল।
জিমের জন্য মানে মানুষ আসে একটু দৌড়াদৌড়ির জন্য, দৌড়াদৌড়ি করে। এই যে দৌড়াদৌড়ি করতেছে। আল্লাহ, আর কত দূর। হ্যাঁ ফ্রেন্ড, আসলাম এখন। অনেক কষ্ট হইলো আসার জন্য। এমআরটি স্টেশনে, ট্রেন স্টেশনে আসলাম, অনেকটাই কষ্ট হলো। পুরা শুনে একদম ঘামে অস্থির হয়ে গেলাম। এটা হলো একটা রেস্ট হাউস। রেস্ট হাউসে তারা ড্যান্সিং করতেছে, কী করুন, কিছু করার নাই, কিছু বলা যাবে না, সবারই অধিকার আছে। আসলাম এখন এমআরটি স্টেশনে। এমআরটি স্টেশনে আসলাম, অনেক শরীর পুরো প্রচণ্ড পরিমাণে শরীর ঘামে গেছে গা। প্রচুর পরিমাণে শরীরটা ঘামে গেছে গা। এখন এই জায়গায় একটু রেস্ট নিতে হবে। এই যে আপনারা যদি আসতে চান তাহলে এমআরটি স্টেশনে আসবেন, আমি দেখাচ্ছি আমার সাথে থাকুন। আমার সাথে থাকুন তাহলে। খুব অস্থির লাগতেছে, অনেকটা অস্থির লাগতেছে। এই যে এমআরটি স্টেশন, এমআরটি স্টেশন, এই যে এমআরটি স্টেশনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এমআরটি স্টেশনটা। হ্যাঁ ফ্রেন্ড, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, পরবর্তী ভিডিওতে যাতে আপনারা পেতে পারেন খুব সহজে। তাই এখনকার মতন আমি রাখছি। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, বড় হয়ে গেছে গা, এখন আমি রাখতেছি। আমি এখন চলে যাবো অন্য